প্রতিটি আঁচড়ে আছে এক টুকরো অনুভব। রঙের মধ্যে হারিয়ে যায় খুঁজি নিজের পৃথিবী। একটা গাছ মানে শুধু ছায়া নয়, একটা জীবনের প্রতিশ্রুতি। আর শিকড় মাটির গভীরে যায়, কিন্তু তার শ্বাস মিশে যায় আমাদের আকাশে। যখন বাতাসে পাতা নড়ে মনে হয় পৃথিবী শ্বাস নিচ্ছে নরম শান্ত জীবন। এখানে আমি একটি গাছ এঁকেছি, তার পিছনে একটি ঘর এঁকেছি। কখনো কখনো ঘর মানে চার দেওয়াল নয়, বরং একটা অনুভূতি, যেখানে জানালার ধারে বসে পাহাড় দেখা যায়, পাখির ডাক শোনা যায়, নদীর গন্ধ মিশে থাকে বাতাসে। এমন ঘরেই আমি বাঁচতে, যেখানে প্রকৃতি আমার প্রতিবেশী। গাছ দুটোকে সবুজ এবং হালকা সবুজ কালার দিয়ে রং করে নিলাম। বাড়ির সামনের উঠানটিকে গাঢ় সবুজ এবং হালকা সবুজ হলুদ কালার দিয়ে রং করে নিলাম। ছবি আঁকা মানে শুধু একটা দৃশ্য ফুটিয়ে তোলা নয়, বরং নিজের ভেতরের জগৎকে বাহিরের পৃথিবীতে তুলে ধরা। এখানে প্রতিটি রং একটা অনুভূতির নাম। আমার আঁকা ছবিটিতে ঘরটির মধ্যে লাল কমলা কালার দিয়ে ঘরটিকে রং করে ঘরটির পরিপূর্ণ একটি রূপ দিলাম। নৌকাটিকেও রং করে নিলাম। ক্লান্ত শহরের ধোঁয়া আর শব্দ থেকে পালিয়ে যখন প্রকৃতির কোলে এসে বসা হয়, মনে হয় পৃথিবী আবার নতুন করে জন্ম নিচ্ছে। গাছের পাতায় যখন বাতাস ছুঁয়ে যায়, নদীর জলে যখন সূর্যের আলো ঝলমল করে, তখন বুঝি পৃথিবী কখনো আমাদের থেকে দূরে যায়নি, আমরাই ওকে ভুলে গিয়েছি। পাহাড় কথা বলে না, তবু তার নীরবতা কত গল্প জমে থাকে। মেঘের ফাঁকে সূর্যের হাসি, ভেজা মাটির গন্ধ, দূরের ঝর্ণার সুর, সব মিলে একটা অদ্ভুত প্রশান্তি ছড়িয়ে দেয়। এখানে দাঁড়িয়ে মনে হয় পৃথিবী থেমে গেছে আর আমি নিজেকে নতুন করেছি।